নমস্কার, আমি কৌশিক। তোমরা দেখছো নজরে WBCS। শুরুতেই বলি, তোমরা যদি মনে করো এই ভিডিওটা স্কিপ করতে চাও, করতে পারো। কারণ আমি এখানে একটা আনবক্সিং ভিডিও করছি একটা বইয়ের। এটা আমি কলেজ স্ট্রিটে পাইনি, তাই অনলাইন অর্থাৎ দেখতেই পাচ্ছ আমাজন থেকে আনিয়েছি। এবার এখানে যে বইটা আছে বা রাদার যে সাবজেক্টের বইটা আছে সেটা WBCS এর ক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি ইম্পর্ট্যান্ট একবারেই নয়। কারণ সেই সাবজেক্টটা আমাদের WBCS এ নেই। আমাদের সিভিল সার্ভিস এক্সাম যেটা ওয়েস্ট বেঙ্গলে সেখানে নেই। কিন্তু তবুও আমি পার্টিকুলারলি এই সাবজেক্টটা সম্পর্কে একটু হলেও পড়তে চাই। আমি একটা বই আনিয়েছি এবং এটাই ১ম বই এবং আপাতত একটাই রাখছি। কারণ আমার মনে হয় যে সিভিল সার্ভিসে যখন পড়াশোনা করছি, এই সাবজেক্টটা সম্পর্কে আইডিয়া থাকা উচিত। আমার মনে হয় WBCS এর ক্ষেত্রে মনে হয় ট্রেনিং ফেজে এই সংক্রান্ত বিষয় নিয়ে পড়ানো হয়। কিন্তু সেটা হলো আমার মনে হয় যে ইন্টারভিউয়ের সময় আরকি এই ধরনের বিষয় কিন্তু কাজে আসতে পারে। তো যাই হোক, আমি এটাকে এখন ওপেন করব। যে সাবজেক্টটা আমি এখানে দেখাবো, মানে যে বইটা যে সাবজেক্টের উপরে, সেই নিয়ে ভবিষ্যতে আমি একটা আলাদা করে ভিডিও বানাবো। জাস্ট আমার নিজের ওপিনিয়ন রাখবো আরকি। তো তার আগে এই বইটা পড়তে হবে। আমি অফ টাইমে পড়বো। অবশ্যই এটা আমার মেইন সাবজেক্টের বই যেহেতু নয়, আমি অন্য সময় অফ টাইমে একটু, একটু করে পড়বো। এরকম বেশ কিছু বই আমার কাছে আছে যেগুলো আমি অফ টাইম বলতে মেইন পড়াশোনার পরেও আরকি একটু করে নিজের ইন্টারেস্ট বজায় রাখার জন্যে একটু অন্য ধরনের বই পড়া, যেটা অনেকের ক্ষেত্রে গল্পের বই হতে পারে, অনেকে অন্যরকমভাবে সময় কাটায়। আমার ক্ষেত্রে এটা আমি একটু, একটু করে করি আরকি। ভালো লাগে। ঠিক আছে, এটা কেটে বার করে দেখি কিরকম রয়েছে আরকি। অনেক সময় ড্যামেজ আসে। তো দেখা যাক। তোমাদের আমি খুলে দেখাচ্ছি এটা। তাহলে দেখা যাক। আচ্ছা, এটা হচ্ছে বই এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড ফর সিভিল সার্ভিস এক্সামিনেশন উইথ সলভড কেস স্টাডিজ বাই অশোক কুমার IPS এবং গৌরব তালওয়ার। অশোক কুমার মহাশয়ের আরও বেশ কিছু বই আছে যেগুলো ইউপিএসসি ক্ষেত্রেই, মানে যারা প্রিপারেশন নেয় তারা পড়ে। আমি যদি ইউপিএসসি প্রিপারেশন নিচ্ছি না এবং ইউপিএসসি প্রিপারেশন নেওয়ার কারণে এরকম বই কিনছি এমনটা নয়। এটা আমার নিজের আগ্রহে আমার কেনা। এবং তোমরা বুঝতে পারছো আমি যেটা বলছিলাম ভিডিওর শুরুতে কেন বলছিলাম। কন্ডিশন মনে হচ্ছে ভালোই আছে। বাকি আচ্ছা, বুকমার্কও দিয়েছে। এটা অ্যাকচুয়ালি আরো বেশ কিছু বই হয়তো। তা ভালো, বেশ সুন্দর। এবং এখানে পেজ কিরকম আছে না আছে সেটা আমি পরে দেখব। এটার দাম কত? 270 ডেলিভারি চার্জ নিয়ে আমার পড়েছে। ইনি হচ্ছেন অশোক কুমার। তুমি ইনার ভিডিও দেখতে পাবে আপনার আহ, ইউটিউবে। ইউটিউবে ইনার ভিডিও রয়েছে আর কি। আচ্ছা, আমি জাস্ট কন্টেন্টটা দেখিয়ে দিচ্ছি। এবার কেন আমি এই বইটা দিলাম তার একটা ব্রিফ তো আমি ভিডিওর শুরুতে দিয়েছি। তবে ডিটেল আমি এ নিয়ে কথা বলবো যে এটা কেন ইম্পর্টেন্ট আমাদের ক্ষেত্রে, আমাদের সিলেবাসে ডিরেক্টলি নেই। তাহলে এটা কেন ইম্পর্টেন্ট এবং ইন্টারভিউ পার্সপেক্টিভ থেকেও কেন এটা ইম্পর্টেন্ট। আমার নিজের ওপিনিয়ন আমি তোমাদের সামনে রাখবো ভবিষ্যতে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলেও লাগতে পারে। চলো তাহলে।